হ্যাঁ, কি হয়েছে স্যার আপনার? আমার কোমরে পেন হয়। কোমরে পেন হয়, কত বছর হয়ে গেল, কতদিন? এটা বিগত 1 বছর ধরে একটু বেশি হয়েছে। 1 বছর থেকে বেশি হয়েছে। তো কি করেন, কি কাজটা কি আপনার? কাজ বলতে সেরকম কিছু ভারী জিনিস অতটা কাজ নেই। হালকা 15-20 কিলো পর্যন্ত ওয়েট আমি কোনো সময় তুলতে হয়, কোনো সময় তুলতে ডেলি না। ডাক্তারকে দেখিয়েছিলেন? ডাক্তারকে দেখিয়েছিলাম। ডাক্তার কি বললো? ডাক্তার রিপোর্ট করতে বলেছিল। তারপরে দেখলাম যে এই তো কোনো ওষুধ নেই, এক্সারসাইজ, কিছু এক্সারসাইজ করার পরে আমি কিছুটা সুস্থ পাই। আচ্ছা, একসময় চলতেই পারতাম না। একসময় চলতে পারতেন না, এক্সারসাইজ করে একটু সুস্থ আছি, কিন্তু তবু মানে কিছুক্ষণ কোনো শপিং মলে গেলাম, 1-1.5 ঘন্টা যদি থাক মানে দাঁড়িয়ে থাকলেন বা ঘোরাঘুরি করলাম, তখন আমার প্রচন্ড পেন হয়। এইটাই আপনার খালি প্রবলেম, খালি ওই ঘাড়েই আছে, আর মানে সরি কোমরেই আছে। কোমরে আছে আর পায়ের এই পায়ের জয়েন্ট, পায়ের জয়েন্ট গুলো, মানে গোড়ালি জয়েন্ট গুলোতে, এগুলোতে ব্যথা হচ্ছে। আচ্ছা ভিউয়ার্স, আমি কাইরোপ্র্যাক্টর বিপ্লব কুমার। বর্তমানে আমি দুর্গাপুরের ওই এটা কি যেন তপসি গ্রাম দিকে আছি, এবং পেশেন্টের যা শুনলেন, কোমরে ব্যথা আর কিছু প্রবলেম নেই, কোমরেই ব্যথা আছে, ভারী কিছু জয়েন্টে, আর ওই ভারী জিনিস এমন যে তুলে তার নয়, ভারী জিনিস তোলা হয় না। তো আপনার খাওয়া দাওয়া কেমন? খাওয়া দাওয়া বলতে খুব অল্প পরিমাণে খাই, যেটুকু মানে সিস্টেমে খান না অনিয়মিত হয়? খুব সিস্টেমে, যখনই সময় হয় তখন খাই। হ্যাঁ ভিউয়ার্স, এইটা একটা সবথেকে বড় প্রবলেম। কাজ তো করতেই হবে, কিন্তু খাওয়া ঠিক সময়ে খাওয়া দাওয়া করতে হবে, না খাওয়া দাওয়া করলে অসুবিধা আছে। এইটাই হচ্ছে ওনার প্রবলেম। শুয়ে পড়ুন, এদিকে মাথা, এদিকে পা। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা দেখছে তাদেরকে রিকোয়েস্ট, তারা যেন সাবস্ক্রাইব করে নেয়, তাহলে আমি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারি। উবড়ি শুনতো, হাত দুটো পেছন নিয়ে নেন, আরাম করে শুনে। এইসব জায়গাগুলোতে ব্যথা কোনো ফিল করছেন? এরকম দাবছেন, সেই জায়গাটাই ব্যথা করছে। দাবলে পরে, তাছাড়া হাঁটা চলা করলে কোনো ব্যথা? মাঝে মাঝে ওইখানটা ধরে যায়, এই জায়গাটা। এটা গ্যাসের জন্য হচ্ছে, গ্যাস জন্য বাড়ে আপনার। এইগুলো ব্যথা না, ব্যথা নেই। এরকম দাবছেন ব্যথা করে। এইগুলো দাবলে কোনো ব্যথা করে। এইগুলো ব্যথা অনুভব করছে না? আচ্ছা, মানে আপনার প্রবলেম একটাই যে আপনি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে আপনার ব্যথা অনুভব করেন। থকানি হয়ে যায়, মনে হচ্ছে আমি বিরাট কিছু করে ফেলেছি। যাই হোক, তো পুরো শরীরটা ক্লান্ত হয়ে যায়। তারপরে কিছুক্ষণ এক্সারসাইজ করার পর একটু রিল্যাক্স মনে হয়। আচ্ছা ঠিক। ভিউয়ার্স, আমি যেটা দেখছি, এনার বডি ব্যাক মাসল খুব স্টিফ আছে। অনেক ভিউয়ার্সরা আমাকে মেল পাঠায় যে স্যার আপনি বাংলায় কেন বলেন। তো আমি সেই নন বেঙ্গলি ভিউয়ার্সদেরকে রিকোয়েস্ট করছি, যদি কোনো অসুবিধা হয় বুঝতে বা কিছু, তারা আমাকে ফোন করতে পারে, আমি জিজ্ঞেস করলে বলে দেব। আমার ফোন নাম্বার আমার প্রত্যেকটা ভিডিওর নিচে দেওয়া আছে, ठीक है। मैं नॉन बेंगोली व्यूअर्स लोगों को इतना ही रिक्वेस्ट करना चाहूँगा कि वो जब समझ में ना आए तो मेरे को ज़रूर फ़ोन करें, तो मैं उनको बता दूंगा कि किस ढंग से मैं इनका ट्रीटमेंट किया, क्या किया।
इंग्लिश में हो या हिंदी में, जो भी पूछे मैं बता दूंगा। बस आराम से লুজ রাখুন, একদম লুজ। আর আপনি কিচ্ছু করবেন না, আপনি শিথিল হয়ে শুয়ে থাকুন, খালি শরীরটা লুজ রাখুন। যা করার আমি করব, আপনি কিচ্ছু করবেন না। এই জায়গাগুলো ব্যথা আছে? এই জায়গাটা, এই শোল্ডারে, এটা জয়েন্টটা, এটা হালকা এটা ব্যথা হয়, এই জয়েন্টগুলো। এই কবজিটা ব্যথা। আচ্ছা, এটা ব্যথাটা কবে থেকে হচ্ছে, কতদিন হলো? এটা অনেক দিনই আছে ব্যথাটা, অনেক দিন হলো। যে এই জয়েন্ট এই কোনো জিনিস কোনো ছুটে গেলে এরকম লাগে। আচ্ছা, লুজ রাখুন, একদম লুজ রাখুন, একদম লুজ। লুজ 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 লুজ। बस लूज रखो, बस लंबा सांस है, लंबा सांस में मुख छाड़ू, लंबा मुख छाड़ू, আবার আবার দম ধরবেন না, একদম দম ধরবেন। আবার আবার আপনি এক কাজ করুন, মাথাটা এদিক করুন, পাটা এদিক করুন, পাটা এদিক করুন, মাথাটা ठीक है, ठीक है, ठीक है, ठीक है, सब ठीक है, हम अच्छे सब ठीक है, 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 सुन, ठीक है, सुन, ठीक है, सुन, एकदम पा लूज ছেড়ে দেবেন, পা লুজ ছেড়ে দেন, পা লুজ ছেড়ে দেন। ভিউয়ার্স, এনার বাঁ পা আর ডান পা এই দুটোর মধ্যে ছোট বড় আছে, বাঁ পাটা ছোট, ডান পাটা বড়। এটা জেনারেলি হচ্ছে পেলভিস, ডিউ টু পেলভিস। আপনি হাত দুটো পেছন দিক করে এমনি করে ধরে নিন, হ্যাঁ, লম্বা শ্বাস নেবেন, শরীর ঢিলা।
শরীর ঢিলা। আপনি ইচ্ছে লম্বা শ্বাস নেন, মুখে লম্বা শ্বাস নেন। লুজ লুজ, শরীর একদম লুজ, শরীর একদম লুজ, শরীর একদম লুজ করে দেন। লুজ লুজ রাখবেন, শরীর যত লুজ রাখবেন তত আমার কাজ করতে সুবিধা হবে। ওটা ব্যথা আছে। কোন জায়গায় ব্যথা? ওই বড় আঙুলটা, এই জায়গাটা। ওটা অনেক দিন আগে ফুটবল খেলার সময় ওটা মানে আচ্ছা ঠিক আছে, ব্যান্ড করলে ব্যথা করে। আচ্ছা ঠিক আছে। লম্বা শ্বাস নেন, ছেড়ে। আপনি বলছেন এই জয়েন্টগুলো ব্যথা না? লম্বা শ্বাস নেন, চলো। আবার আবার লম্বা শ্বাস নেন, দাঁড়ান, লম্বা শ্বাস নেন। আবার লুজ লুজ, শরীর লুজ, শরীর লুজ, শরীর লুজ, ছেড়ে দেন, শরীর লুজ। লম্বা শ্বাস নেন, ধরে থাকুন, লম্বা শ্বাস নেন। আবার এটা এখন না লেগলে সিট। আচ্ছা, আপনি একদিক ঘুরে যান, আসুন, এদিকে আসুন। লুজ লুজ, শরীরটা লুজ রাখবেন, হ্যাঁ শরীরটা লুজ রাখবেন। এটা ধরে থাকুন, লুজ রাখুন, শরীর লুজ, লম্বা শ্বাস, অমনি না, লম্বা ছাড়বেন। আবার ও এগুলো ছেড়ে দেবেন না, এটা লক রাখুন, লক রাখুন, লক রাখুন, লক রাখুন, লক রাখুন, লক রাখুন। আর লম্বা শ্বাস। আবার এবার এই দিকে মাথা করুন, বুঝলেন? এদিকে আসুন, এটা লক রাখুন, এটা ব্যান্ড করুন, ব্যান্ড। শরীরটা যত ঢিলা রাখবেন তত আমার কাজ করতে সুবিধা হবে। ধরে থাকুন, লক রাখুন, হ্যাঁ লম্বা শ্বাস, লম্বা নিয়ে ছাড়ুন। আবার আবার ঠিক আছে, কোনো ব্যথা বেদনা নেই? এই জায়গাটা জাস্ট এইখানে ব্যথা, ঠিক আছে, উঠে বসুন, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন। এই হয়েছে তো, হ্যাঁ এইখানে করলে এই শিরাটা টান লাগছে। আপনি এখানে বসুন, এখানে বসুন, শরীরটা একদম ঢিলা ছাড়বে। আবার লুজ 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 লুজ, লুজ। এবার দেখুন, গানটা ঘুরে দেখুন, আর ব্যথা হালকা ছোট আছে, হালকা না না, ওটা আচ্ছা, এই চেয়ার বসুন। শরীরটা একদম ঢিলা রাখবেন।
ধরে শরীর একদম ঢিলা, লুজ, নাক চেপে রাখবে, একটু দাঁড়ান, লুজ রাখুন, লুজ, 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 লুজ। এবার দেখুন, ঠিক আছে? ব্যথা লাগছে? সামান্য সামান্য ব্যথা লাগে, হালকা এরকম করছি, হালকা হালকা এই যে একটা শিরা আছে না, আচ্ছা আচ্ছা ওই শিরাটা আচ্ছা আচ্ছা আচ্ছা। এরকম হাড়ে লম্বা শ্বাস নেন, শিরাটা লুজ রাখুন। হ্যাঁ মাথা নেন, লুজ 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 লুজ। লুজ করে দিন, হাত তুলুন, বিছানায় বসুন। ছেড়ে দিন, আবার ছেড়ে দেন। এবার দেখুন, এটা ছেড়ে দিন, ছেড়ে দিন, লম্বা শ্বাস নেন, ছেড়ে দিন। আহা, আবার দেখুন আপনার যেখানে ব্যথা ফিল হচ্ছিল সেই ব্যথাটা লাগছে কিনা, কেমন করলে ব্যথা ফিল হতো সেই ব্যথাটা লাগছে কিনা। ব্যথাটা তো তাড়াতাড়ি হবে না, সেই আধ ঘন্টা 1 ঘন্টা কোথাও মানে চলাফেরা করলে ব্যথাটা আপনি জাম্প করলে তো ব্যথাটা ফিল করবেন না, অতটা ফিল করবো ভয় তো, ওইটা আমার মধ্যে ভয় এখন চলে যায়। না। জাম্প করুন, জাম্প করুন, জাম্প করুন, আপনি বসুন, বসুন, আপনি জাম্প করুন, জাস্ট এইভাবে জাম্প করুন, জাম্প করে চলুন 20-22 বার জাম্প করুন। জাম্প করছি বা জগিং করে দেখুন, হালকা হালকা জগিং করে দেখুন, জগিং করে দেখুন, জগিং করুন, সামনে দিয়ে ফ্রন্ট ব্যান্ড হবেন না, এইভাবে জগিং করে দেখুন, এইভাবে যেটাতে আপনার কষ্ট হচ্ছিল পাটা তুলে দেখুন, এগুলো অসুবিধা অতটা হয়নি, অতটা হতো না। না এটা আমি নিজে নিজে করতে পারতাম। আচ্ছা, মানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে ব্যথাটা ফিল হয়, তাও 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, আরো বেশি একটু আধ ঘন্টা দাঁড়িয়ে থাকলে ব্যথাটা ফিল হয়, তাছাড়া ফিল হয় না। আপনি হেঁটে দেখুন, একটু হাঁটুন, চলে আসুন। কোনো এখন কোনো অনুভব করলেন? এখন কিছুটা
কিছু কিছু হালকা হালকা লাগছে, কোন জায়গাটা লাগছে, কোন জায়গায় লাগছে বলুন, পার্টিকুলার কোন জায়গাটা লাগছে, কোন জায়গাটা ব্যথা ফিল করছে? ব্যথা তো আমার শরীরে সেরকম নেই। না, যে হাড়ের যে ব্যথাটা বলছিলেন যে আমার কোমরের ঠিক ব্যথার উপরটা ব্যথা হচ্ছে L4 L3-তে, সেই ব্যথাটা কেমন লাগছে? ব্যথা লাগছে? ব্যথা সেরকম ওরকম বোঝা যায় না, কিছুই ব্যথা বোঝা যাচ্ছে না। ঠিক আছে, মানে আপনি এখন যেটা আমি অ্যাডজাস্টমেন্ট করলাম, অ্যাডজাস্টমেন্ট করার পরে এখন ব্যথা বেদনা মানে 100তে 100 ভাগ আপনার কোনো বুঝতে পারছেন না। যখন আপনি কন্টিনিউ আধা ঘন্টা 1 ঘন্টা দাঁড়াচ্ছেন তখন ব্যথা ফিল হচ্ছে, তার আগে ব্যথা ফিল হচ্ছে না। তো এটা কতদিন থেকে হচ্ছিল? এটা বেশ ওই বছর, 1 বছর, বছর খানেকের মধ্যে হচ্ছিল। তো এখন আপনার এই ট্রিটমেন্টটা, এটা হচ্ছে ফার্স্ট টাইম আপনার সাথে হলো, ফার্স্ট টাইম ট্রিটমেন্ট করলেন, ফার্স্ট টাইম মানে প্রথম ট্রিটমেন্টই আপনি বলছেন যে আমার কোনো ব্যথা এখন আর ফিল হচ্ছে না। তো এর আগেও কি কোনো কাইরোপ্র্যাকটিক এমনি ট্রিটমেন্ট নিয়েছিলেন? না, এর আগে নেননি। তো এটাই আপনার প্রথমবার হলো, আর প্রথমবারই আপনার যেটা বলছেন যে কোনো ব্যথা ফিল হচ্ছে না। ভিউয়ার্স, এটা ফার্স্ট সিটিং হলো না, এবং ফার্স্ট সিটিংয়ে 100 টাইম নিয়ে যেটা আরাম ফিল করলেন, এবং এনার একটাই ছিল পশ্চার কেয়ার, যেটা আমি এনাকে বলে দিয়েছি যে রাইট কীভাবে পশ্চারে দাঁড়াতে হবে, বসতে হবে, শুতে হবে, সেই পশ্চারে থাকলেই আর নেক্সট ব্যথা কোনোদিন হবে না। ধন্যবাদ।